ত্রিনেত্রেস কুকারিতে আপনাদের সকলকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আজ উল্টো রথ, তাই আপনাদের জন্যে আমি রসে ফেলা মালপোয়ার রেসিপি নিয়ে হাজির হলাম। মালপোয়ার জন্যে এখানে 1 কাপ সুজি দিয়েছি, এখানে 2 কাপ ময়দা নিচ্ছি, এখানে 1/4 কাপ চিনি দিচ্ছি, এখানে 4 টেবিল স্পুন গুঁড়ো দুধ অ্যাড করছি। আপনারা এখানে কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন, বা ক্ষীর যদি থাকে, খোয়া যদি থাকে, সেও এরকম 4 টেবিল স্পুন দিয়ে দিতে পারে। এবারে এই ইনগ্রিডিয়েন্টসগুলো একটু মিক্স করে নিচ্ছি। এই সময় এতে দুধ, এটা আমি রুম টেম্পারেচারে দুধ দিচ্ছি। আমি এখানে 2 কাপ নিয়েছি, তবে যতটা লাগবে ততটা দেব। আস্তে আস্তে করে দিয়ে মিক্স করছি। প্রথমে খানিকটা ঢেলে দিলাম, এইভাবে মিক্স করে নেব। প্লেন ব্যাটার হবে একটা। পুরো 2 কাপ দুধই এতে লেগে গেছে। দেখুন, এইভাবে প্লেন একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এটাকে ভালো করে মিক্স করবেন যেন একদম কোনো ডালা না থাকে। আপনাদের প্রথমেই রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটি পুরো দেখবেন, দেখে একটু সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, আপনারা যদি পুরোটা দেখেন তাহলে আমরা অনেক উপকৃত হব। ব্যাটারটা আধ ঘন্টার জন্যে ঢেকে রেখে দেবো। এখানে রসটা বানিয়ে নিচ্ছি। রসের জন্যে 2 কাপ চিনি নিলাম। 2 কাপ চিনিতে 1 কাপ জল দিচ্ছি। এই রসটা ওই 1 তার বা 2 তার সেরকম হবে না, এটা জাস্ট একটা চিটচিটে রস হবে। রসটা হয়ে এসছে। এই সময় 2টো ছোটো এলাচ এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু ফুটে যাবে, গেলেই হয়ে যাবে। রসটা হয়ে গেছে, আমরা এবার পরের স্টেপে চলে যাচ্ছি। ঘন্টা পরে ফিরে এলাম, ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। এই সময় দেখুন ব্যাটারটা কত ঘন হয়ে গেছে। সুজিটা সব দুধটাকে অ্যাবজর্ব করে নিয়েছে, তাই এতে আরেকটু দুধ দেব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা নতুন তাদের আরও রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা একটু আমার পুরো ভিডিওটি দেখে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান। এবারে দেখুন এই ব্যাটারটা এইরকম কনসিস্টেন্সি হবে, হ্যাঁ, পোরিং। এবার এর ভেতরে মৌরি দিয়ে দেবো। এটা আমি কাঁচা মৌরি দিচ্ছি, অনেকে একটু ড্রাই রোস্ট করে দেয়, তবে আমার কাঁচা মৌরি ফ্লেভারটাই বেশি ভালো লাগে। তার সঙ্গে দিলাম একটু ছোটো এলাচের গুঁড়ো, আপনারা এখানে বড় এলাচও ইউজ করতে পারেন। মিক্স করে নিচ্ছি। এবারেতে 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। ঘিটা দিলাম যাতে ফ্লেভারটা আসে। এবার আপনাদের আমি ভেজে দেখাচ্ছি। কড়াতে সাদা তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেছে, তখন এতে ঠিক একটা জায়গায় এরম করে দিয়ে দেবো, ঢেলে দেবো, পোর করে দেবো। দিয়ে এই গরম তেল এর ওপরে এরম করে দিতে থাকবো। এইভাবে গরম তেল দিতে দিতে দেখুন কীরকম সুন্দর ফুলে উঠছে। যত ফুলে উঠবে জানবেন ভেতরে রস ঢুকবে আর মালপোয়াগুলো খুব নরম হবে। মালপোয়াটা এইভাবে গোল্ডেন করে ভেজে নিয়ে এবার রসে ফেলে দিচ্ছি। আমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত নরম হয়েছে আর ভেতরে রসে টইটুম্বুর হয়ে আছে। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আপনাদের অনেক রিকোয়েস্ট করছি, একটু লাইক শেয়ার দেবেন আর আমার চ্যানেলের পাশে থেকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।